কথা দিয়েছিলে চিঠি লেখা চলবে কিন্তু কথা রাখো তার জন্যে কষ্ট পেয়েছি আমি কিন্তু হেসেছি খুব আমার কষ্টে তুমি হাসলে কেন ঠিকানা দাওনি বলে ঠিকানা ছাড়া কি চিঠি লেখা যায় না যায় তবে লিখলে না কেন লিখে ছিঁড়ে ফেলে দিয়েছি সব ছিঁড়ে ফেললে কেন যা লেখা হয়েছিল সে তো আমার জানি কিন্তু সাহিত্য হয়নি যে ও তোমার তো আবার সাহিত্য হতে হবে আচ্ছা তোমাদের সেই পুরনো ঘরটা আছে কোনটা ওই লাল টিনের ঘরটা যেখানে উদাসী হাওয়ায় জানালার পাশে বসে তুমি চাঁদ ধরতে চিঠি লিখে শব্দগুলো ছড়িয়ে দিতে জোছো নাই সবই অদল বদল হয়ে গেছে কার আমাদের তাহলে এখন কি তুমি মাটির গান শোনো না স্নান করো না জোছোনায় ডাক বাক্সের তালা খুলে উঠতে দেখো না পাখির পালো আমার তো সেই ফ্ল্যাট বাড়ি পা বাড়ালে লিফ্ট লিফ্ট থেকে গাড়ি গাড়ি থেকে সোজা অফিস জানলা বন্ধ এসি চলছে বাব্বা বেশ বড় পদে আছো কাজকর্মে খুব ব্যস্ত থাকো বুঝি নিজের মধ্যেই থাকি বেরুতে পারি না তবুও মাঝে মাঝে কাজের ফাঁকে তোমাকে দেখতে ভীষণ ইচ্ছে করে আমাকে দেখতে ইচ্ছে করে তোমার তখন কি করো তুমি মোবাইল খুলে নামটা একটু দেখে নি অদ্ভুত নাম তো সবাই ভুল করে তোমারও না আমার ভুল হয় না হ্যালো যা লাইনটাই কেটে গেল। হ্যালো খুব বৃষ্টি হচ্ছে নদীটা কেমন হাসছে দেখো হ্যালো হ্যালো একটা নৌকু ভাটির টানে সাগরের দিকে এগুচ্ছে হ্যালো শুনতে পাচ্ছ দেখো কচুরি পানার ফুল কি সুন্দর ময়ূরের পাখা লাগিয়ে উড়ছে কৃষ্ণকলি গানটা একটু শোনাবে কৃষ্ণকুলিকে মনে পড়ে তোমার পড়বে না মানে কালো বলে ভীষণ মন খারাপ লাগতো তাই আমি তারাশঙ্করের কবি পড়তে বলেছিলাম কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কান্দ কেনে মনে আছে মনে থাকবে না মানে ভালোবাসা কখনো কি হাত বদল হয় নাকি এ কথা তুমি বিশ্বাস করো হ্যালো হ্যালো যা আবার লাইনটা কেটে গেল হ্যালো এখন কিন্তু তোমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি হ্যালো তোমার কথা শুনতে ইচ্ছে করছে খুব হ্যালো উফ নেটওয়ার্ক বিজি Hello? Hello?